Audio Jaam. नमस्कार प्रिय दर्शक इलेक्ट्रिक्যালস বাসু চ্যানেলে সবাইকে স্বাগত। তো দর্শক কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দর্শক আমরা প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমরা এক সপ্তাহ এই চ্যানেলে কোনো ভিডিও দিতে পারিনি, তার জন্য আমরা ক্ষমা প্রার্থী। তো আমরা চেষ্টা করবো এরপরে আমরা ভিডিও কন্টিনিউ করার প্রতিদিন। তো দর্শক আজকের ভিডিওতে আমি শেখাবো এই যে স্ট্যান্ড ফ্যানটা দেখতে পাচ্ছেন, এই স্ট্যান্ড ফ্যানটা কীভাবে রিপেয়ার করবেন। আপনাদের বাড়িতে যদি স্ট্যান্ড ফ্যান খারাপ হয়, আপনার দোকানে আপনি যদি রিপেয়ার করে যদি স্ট্যান্ড ফ্যান আসলে কীভাবে সেটাকে রিপেয়ার করবেন, মানে কী কী প্রবলেম হয়েছে সেটাকে ধরবেন বা তারপরে কীভাবে রিপেয়ার করবেন। তো এই ফ্যানটা কী প্রবলেম হয়েছে আমি নিজে বলতে পারছি না, কারণ এটা আমি আগে থেকে টেস্ট করিনি। তো যে নিয়ে এসেছে সে বলছিল যে ফ্যান চললে ফ্যানটা খুব আওয়াজ হচ্ছে। তো দর্শক আমি এখনও ফ্যান খুললে বলতে পারবো, কিন্তু কথা হচ্ছে যদি একটি স্ট্যান্ড ফ্যান যদি আওয়াজ হয় তো সেটা দু তিনটে কারণের জন্য হতে পারে। প্রথমত হচ্ছে যদি ফ্যানের স্ট্যান্ড ফ্যান স্যাপবুস হয়, আবার বিয়ারিংওয়ালাও হয়। তো যদি স্যাপবুসওয়ালা স্ট্যান্ড ফ্যান হয় তো মেনলি স্যাপবুস খারাপ হয়ে গেলে কিন্তু আপনার স্ট্যান্ড ফ্যানটি আওয়াজ করতে পারে। আবার যদি অনেক ক্ষেত্রে কী হয় যে স্ট্যান্ড ফ্যানের যে ভিতরে যে রোটার থাকে, রোটারের যে স্যাপটা ফিটিং থাকে সেটা অনেক সময় লুজ হয়ে যায়। তো সেটা লুজ হয়ে গেলে আপনার ওই ফ্যান আওয়াজ করতে পারে। আবার অনেক সময় কি অনেকে স্যাপবুস ফিটিং করতে গিয়ে স্যাপবুস ঠিকঠাক ফিটিংস করতে পারেন না, কিছুদিন ওই যে রোটারটা আছে, রোটারটা স্যাপের মধ্যে টাইট থাকে না, লুজ হয়ে যায়, তখন কিন্তু আপনার ওই রোটার গিয়ে কোরের মধ্যে ঘষতে থাকে এবং প্রচুর ফ্যান হিট হতে থাকে। তো আমি এই ফ্যানটা চালিয়ে দেখছি, দেখুন ফ্যানটা প্রচুর আওয়াজ হচ্ছে। তো আওয়াজ হচ্ছে মানে আমাদের ফ্যানটা খুলে দেখতে হবে যে আমাদের স্যাপবুস নষ্ট হয়ে গেছে ফ্যানের নাকি অন্য কিছু প্রবলেম আছে। তো প্রথমে আমি ফ্যানটা খুলে নেব, খুলে নেওয়ার পর আমি পুরো স্টেপ বাই স্টেপ দেখাবো। তো ফ্যান খুলতে গেলে আমি বলে দিচ্ছি যারা নতুন একদম শিখছেন, তো প্রথমে ফ্যানের ব্লেডটা খুলবেন, তারপরে এই যে জালটা রয়েছে তো জালের 4টে নাট খুলবেন, তারপরে বডি পেছনে ফলস কভার রয়েছে, ফলস কভার খুলবেন, তারপরে ম্যান বডিতে কাস্টিং বা লোহার বডিতে কোনো এই এসএসির ক্ষেত্রে কোনো বডিতে 4টে নাট থাকে, কোনো বডিতে 2টো নাট থাকে। ওই নাটগুলো খুললে আপনার ফ্যানটা ওপেন হয়ে যাবে। তো আমি ফ্যানটা খুলে নিচ্ছি, খুলে নেওয়ার পর আপনাদের পুরো স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি দর্শক। তো দর্শক তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট আছে, যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল নোটিফিকেশন অল প্রেস করবেন, কারণ আমরা এই চ্যানেলে পুরো কমপ্লিটলি A to Z কাজ শেখাই। যদি আপনারা কমপ্লিটলি কাজ শিখতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, এবং আমাদের ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কোনো রকম প্রবলেম হলে আপনাদের কাজ শিখতে গিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে আমাদের জানাতে পারেন। এবং দর্শক ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কও রয়েছে, তো আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ গ্রুপেও জয়েন হতে পারেন। তো আমরা সেখানে বিভিন্ন রকম বিজনেস আইডিয়া প্রোভাইড করি, যেমন আমাদের যেগুলো কাজ করি ফ্যান, মোটর, মিনি সাম্বার, তো এইসবের বিভিন্ন প্রোডাক্ট যেগুলো বাজার প্রাইসের থেকে আমরা কম প্রাইসে ওখানে আমরা দিতে পারি হোম ডেলিভারি। তো আপনারা একবার গ্রুপে জয়েন হলে ওটা আপনারা পুরো কমপ্লিটলি আমি ওখানে বুঝিয়ে দেবো। তো আপনারা চাইলে গিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে নিন, তাহলে আপনারা ওখানে সব কিছু বুঝতে পারবেন। দর্শক যারা আগে থেকে জয়েন হয়েছেন তারা অলরেডি আমাদের সঙ্গে কাজ করছেন, যেখানে আপনারা খুবই সস্তা বিভিন্ন প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারছেন দর্শক। তো চলুন দর্শক বেশি কথা না বলে আমরা যেটা আজকের আমাদের সাবজেক্ট টেবিল স্ট্যান্ড ফ্যান রিপেয়ার, তো সেটা আমরা কন্টিনিউ করছি। তো প্রথমত আমরা ফ্যানটা খুলে নিয়েছি, তো ফ্যানটা আমাদের বডি এখনও খোলা হয়নি, তো আমি কথা বলতে বলতে জাস্ট আমি কানেকশানগুলো করে নিচ্ছি। তো বিভিন্ন স্ট্যান্ড ফ্যানের বিশেষ করে 4টে-5টে বিভিন্ন লুক বেরিয়ে আসে, তো যেরকম আছে আমি আজকে কানেকশান নিয়ে বলতে যাচ্ছি না, কারণ আমাদের আজকে স্যাপবুস নিয়ে কথা বলার আছে। তো স্যাপবুস ফিটিংস বা স্যাপবুসের কী প্রবলেম হয়েছে সেটা নিয়ে বলতে যাচ্ছি। যখন কানেকশান হবে আমি কানেকশান অবশ্যই আপনাদের বুঝিয়ে দেবো। তো আমি বডিটা পুরো খুলে নিচ্ছি, খুলে নেওয়ার পর আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি দর্শক। তো দর্শক আমরা ফ্যানের বডিটা খুলে নিয়েছি এবং কোর এবং রোটারকে আলাদা করে নিয়েছি। তো আমরা যেটা চেক করে দেখলাম কি ফ্যানের স্যাপবুসটা নষ্ট হয়ে গেছে, বুসগুলো পুরো ক্ষয়ে গেছে এবং স্যাপটাও পুরো বিট হয়ে গেছে। তো আমাদের স্যাপবুসটাই মেনলি চেঞ্জ করলে গিয়ে আওয়াজটা কমবে। তো দর্শক এই স্ট্যান্ড ফ্যানের স্যাপবুস কীভাবে চেঞ্জ করা হয় আপনারা অবশ্যই কন্টিনিউ করুন, ফলো করুন ভিডিওটাকে, তাহলে আমি একদম স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো এই স্ট্যান্ড ফ্যান 2টো বুশ রয়েছে, প্রতিটা ফ্যানে 2টোই বুশ থাকে। তো বুশগুলো আপনাদের আগে চেঞ্জ করতে হবে। আমি বুশের নাম্বার বলে দিচ্ছি, এগুলো 882 নম্বর বুশ রয়েছে। তো আমার বডিতে চাপা রয়েছে, 2টো নাট রয়েছে, আমাদের নাটগুলো খুলে প্রথমত বুশগুলো চেঞ্জ করতে হবে, তারপরে গিয়ে আপনার ওই স্যাপটাকে চেঞ্জ করতে হবে। তো আমি স্যাপ বুশ চেঞ্জ করার পুরো ভিডিও আমি পুরো স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, আপনারা একদম লাস্ট অবধি দেখবেন। আমি আর ভয়েস দিচ্ছি না, কিন্তু কীভাবে কাজ করতে হয় আমি পুরো স্টেপ বাই স্টেপ হাতে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা লাস্ট অবধি দেখুন, সব কিছু বুঝে যাবেন। যদি বুঝতে কোনো রকম অসুবিধা হয়ে থাকে ভিডিও ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করে জানাতে পারেন বা কমেন্ট বক্সেও জানাতে পারেন। তো দর্শক আজকে এই পর্যন্ত, আপনারা লাস্ট অবধি ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা A to Z বুঝতে পারবেন।